শ্রীযুক্ত অক্ষয় কুমার সেন প্রণীত শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তীর্থ পর্যটন। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম, রামকৃষ্ণ লীলা সিন্ধু অতল পরশী, মুকুতা মানিক রত্ন মণি রাশি রাশি, বিভা বিশাল গর্ভ শোভে স্তরে স্তরে, নিগমন হও মনে অমৃত পাথারে, এখনো বিপদ বড় মথুরের ঘরে, ভক্তিমতী জগদম্বা প্রায় মরে মরে, পরাজিত শহরের চিকিৎসকগণ, হতাশে মথুর এবে চিন্তাকুল মন, প্রত্যাগত প্রভুদেব দক্ষিণ শহরে, শুনিয়া মথুর তারা আইল গোচারে, উপায় কি হবে বলি কইল নিবেদন, সুদীর্ঘ নিঃশ্বাস অতি উচাটন মন, ভক্ত সখা দেখি ভক্তে অতি বোকাতর, বাহ্যহীনে আর নাহি দেহের খবর, ভাবাবেশে বলিলেন ভক্ত শ্রী মথুর, ভয়ে নাই জগদম্বা শীঘ্র যাবে সেরে, ভাবাবেশে বলিলেন ভক্ত শ্রী মথুরে, ভয়ে নাই জগদম্বা শীঘ্র যাবে সেরে, প্রভুতে বিশ্বাসে এত করি তো মথুর, শুনিয়াই অমনি তার সব চিন্তা দূর, ঘরে না যাইয়া রহে দক্ষিণ শহরে, দিনে দিনে পায়ে বার্তা জগদম্বা সারে, একে তো মথুর ভক্ত ভক্তির আকার, প্রভুরে দেখিয়া পায়ে হাতে শশধার, তদুপরি প্রিয়তমা প্রাণের সমান, প্রভুর কৃপায় মাত্র পাইলেন প্রাণ, দেখিয়া মজিল এত প্রভুর চরণে, তিলে কোনা দেখি দেখে অন্ধকার দিনে, সুবৃহৎ কালীপুরী মহাপরিসর, মনোহর পুষ্পোদ্যান তাহার ভিতর, নানা জাতি ফুটে ফুলে সৌরভে অতুল, যেখানে সেখানে গন্ধে করে প্রাণাকুল, বিশেষত যুথি বেলা মালতী টগর, গোলাপ রজনী গন্ধা গন্ধ মনোহর, গাজ ভরা গন্ধরাজ পঞ্চমুখী যাবা, চামেলি অপরাজিতা শোভমান কিবা, পদ্মগন্ধ বক পুষ্প রক্তি মরঙ্গন, চন্দ্রমুখী সূর্যমুখী বিবিধ বরণ, লাল সাদা পদ্মগন্ধ করবি অতুল, পরিসীমা নাই তথা কত ফোটে ফুল, মথুর করেন অজ্ঞা যত ভৃত্যগণে, প্রস্ফুটিত যাবতীয় কুসুম চয়নে, গাঁথিয়া ফুলের হারে বিবিধ বরণ, সাজায় শ্রী প্রভু রায় মনের মতন, মন্দিরে সাধের শ্যামা মূর্তি বিদ্যমান, দ্বাদশ মহেশ লিঙ্গ আর রাধা শ্যাম, পুরী মিনির মান হইল যাদের লাগিয়া, সেসব মথুর এবে গিয়াছে ভুলিয়া, শ্যাম শ্যামা শিবরাম প্রভু ভগবান, মথুরের খাঁটি পাকা ষোলো আনা জ্ঞান, সামান্য মথুর নয় বুদ্ধি বারো আনা, আনা তার বুদ্ধি যায় সেই এক জনা, বড় জমিদারি বসে লক্ষ লক্ষ আয়, ঘরে বসে হেসে হেসে ইঙ্গিতে চালায়, ইহা বিষয়ের কথা তাহে এত দূর, কত উচ্চ ভক্তি পথে দেখো হো মথুর, এতই পীড়িত তার শ্যামার চরণে, সাত লক্ষ টাকা দেয় পুরী নির্মাণ বিনির্মাণে, যেমন অতিথিশালা ভাণ্ডার তেমন, ছত্রে খায় দিনের এতে লোক অগণন, যেমন তেমন নয় যাহা ইচ্ছা যার, ভক্তা ভক্ত ছোট বড় নাহি কো বিচার, আবাসে দ্বাদশ মাসে পর্বত্রয় দাস, অন্নদানে বস্ত্রদানে দেশ জুড়ে যাস, স্বর্ণরূপ পাত্র দায় বিদায় ব্রাহ্মণে, সম্বৎসরে বারে বারে হিসাব বিহীনে, মূল্যবান পরিচ্ছদ গরদ বসন, অকাতরে জারে তারে করে বিতরণ, পথঘাট সুপ্রশস্ত কর্ম পারহিতে, তুলনায় কেদারায় মথুরের সাথে, এতই উন্নত আত্মা হয় যেই জান,
হরি হরি একবারে ভেবে দেখো মন, বুদ্ধি হারা কি বাহে তো হয় এইখানে, গরিব ব্রাহ্মণ বেশি শ্রী প্রভুর স্থানে, ভক্ত বাঞ্ছা কল্প তরু প্রভু ভগবান, দিনে দিনে নানা রূপ তাহারে দেখান, শ্রী প্রভুর সেবার তারে আরাধন, মথুর বুঝিত এই সর্বোচ্চ করম, আশ্বিনে অম্বিকা পূজা মথুরের ঘরে, সুঠামা পত প্রতিমা মূর্তি কারিগরে গড়ে, যেমন তেমন নহে এই কারিগর, কর্ম দেখে বিশ্বকর্মা পায়ে করে গড়, হেন কারিগর নাহি মিলে দুনিয়ায়, মাটির প্রতিমা করে জীবন্তের প্রায়, তবু যতক্ষণ প্রভু নাহি যথা যান, কারিগরে নাহি দিতে পারে চক্ষু দান, শ্রী প্রভুর চক্ষু দানে এতই সুন্দর, দেখিয়া চরণে পরে হেন কারিগর, কোন কাজে কেহ নাহি প্রভুর সমান, আগাগোড়া প্রভু লীলা তাহার প্রমাণ, মহাপূজা তিন দিন মথুরের ঘরে, মথুর রাখিত তাই নাহি দিত ছেড়ে, বলিতেন শ্রী মথুর ভক্ত মহারাজা, তুমি না থাকিলে বাবা কার হবে পূজা, কি হবে নৈবেদ্য সব দিব থালে থালে, কে খাইবে আর বাবা তুমি না খাইলে, পূজা দিনে যথাকালে নানা উপচার, থালায় থালায় করে ব্রাহ্মণে জোগাড়, সারি সারি প্রতিমার সম্মুখেতে রাখে, দাঁড়ায় মথুর নিজে সচক্ষেতে দেখে, মনমত সুসজ্জিত দেখি উপচার, বলিতেন আনিবারে বাবারে এবার, আসিবারে আগে প্রভু প্রতিমা মন্দিরে, পথেই যাইত প্রায় বাহ্য জ্ঞান ছেড়ে, যখন পোষিত কানে পূজা স্তুতি পাঠ, বিভোর তখন আর নাহি পানবার, ধরিয়া আনিয়া তারে বসাইয়া দিত, যেইখানে নৈবেদ্যাদি রহে সুসজ্জিত, যখন দুর্গায় ভোজ্য করে নিবেদন, ব্রতিরূপে নিয়োজিত পূজক ব্রাহ্মণ, ভক্ষণ করেন প্রভু শ্রীহস্তে লইয়া, দেখিয়া ব্রাহ্মণ গণে উঠে চমকিয়া, অমনি মথুর কহে যতে কো ব্রাহ্মণে, বুঝিনু সম্পূর্ণ পূজা বাবার গ্রহণে, সার্থক হইল দুর্গা পূজায় আরাধন, নৈবেদ্য যখন বাবা করিলা গ্রহণ, ভক্তিহীন ব্রাহ্মণেরা বুঝিতে না পারে, মনে করে বলে কিছু কিন্তু না রে ডরে, জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম। Thank you.